চিকেন রেজালা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 700 গ্রাম মতো চিকেন। চিকেনের লেগ পিসগুলোকে খুব ভালো করে ডিপ কাট করে নিয়েছি, তাতে মশলাগুলোতে ভালো করে ঢুকতে পারবে। এবার আমি এতে অ্যাড করব পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার একটা পেস্ট। এবার আমি এতে অ্যাড করছি 100 গ্রাম মতো ফ্যাটানো টক দই, অ্যাড করে দিলাম। এবার আমি এতে দিচ্ছি 1 টিস্পুন মতো কালো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী। এখন ম্যারিনেশনের জন্য আমি লবণ দিচ্ছি, তবে রান্না করবার সময় যদি টেস্ট করে মনে হয় লবণ লাগবে তো লবণ দিতে হবে। এবার আমি সমস্ত মশলাগুলোকে মাংসের সাথে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেশন আমার কমপ্লিট। এবার আমি এটাকে ফ্রিজে কভার করে রেখে দেব মূলত 6 ঘন্টার জন্য। তবে যদি হাতের সময় খুবই কম থাকে তবে 4 ঘন্টা, তার কমে কিন্তু একদমই নয়। এবার আমার যে মশলাগুলো লাগছে ফোড়নের জন্য সেগুলো হলো তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর জয়িত্রী। এগুলো লাগবে আমার ফোড়নের জন্য। নিয়ে নিয়েছি রিং করে কাটা 2টো মাঝারি সাইজের পেঁয়াজ, নিয়েছি কাজু, পোস্ত আর চারমগজ বাটা আর 1 টিস্পুন মতো কালো মরিচের গুঁড়ো। ফিরে এলাম 6 ঘন্টা পর। দেখুন আমি এটাকে ফ্রিজ থেকে বার করে আগে থেকে রেখেছিলাম। তো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি এতে আমুল বাটারও অ্যাড করব। এখানে আমি 1 টিস্পুন মতো আমুল বাটার অ্যাড করছি, এতে করে স্বাদটা অনেকটাই ভালো হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য এক এক করে আমি তেজপাতা সহ আরও অন্যান্য উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এই অবস্থায় আমি রিং করে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলোকেও অ্যাড করলাম। এগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন একটা গোল্ডেন ব্রাউন কালারও এসেছে। এবার আমি এতে অ্যাড করব ফ্রিজ থেকে বের করে রাখা সেই মাংসটা, ম্যারিনেট করা মাংসটা। এবার আমি এতে অ্যাড করব লবণ। এখানে আমি 1 টিস্পুন মতো লবণ দিচ্ছি। অবশ্যই আমি টেস্ট ওয়াইজই লবণটা দিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে ম্যারিনেশনের সময় 1 টিস্পুন দিয়েছিলাম, তারপরে আমি অবশ্যই টেস্ট করেছি, দেখেছি লবণ লাগবে, সেই অনুযায়ী লবণটা দিলাম। লবণটা কিন্তু পুরোপুরি নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এতে অ্যাড করছি কাজু, পোস্ত আর চারমগজ দিয়ে বেটে রাখা ওই পেস্টটা এবার আমি অ্যাড করলাম। দেখুন এবার রান্নাটায় আমি অ্যাড করছি 1 টিস্পুন মতো কেওড়া জল। এতে খাবারের স্বাদটা অনেকটাই বাড়াবে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো কালো মরিচের গুঁড়ো। খুব সুন্দর একটা কালার এসছে কিন্তু চিকেন রেজালার। তো রেস্টুরেন্টের স্বাদের মতন চিকেন রেজালা পেতে গেলে আমার এই রেসিপিটি কিন্তু অবশ্যই ফলো করতে হবে। খুবই কম সময়ে এটা তৈরি হয়ে গেল, দেখতেই পেলেন আপনারা। তো আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। থ্যাংক ইউ।